লাভবার্ড, ময়না, টিয়া, ককাটেল, বাজরিকার আরও পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম বরাবরের মতো আবারও টাঙ্গাইল কোরেটে হাটের পাখির বাজারে। আজকে হাটের পাখি খরগোশের দাম দর জানাবো ইনশাল্লাহ। ভিডিওটা ধরে সাথে থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এই চ্যানেলের সকল প্রকার ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে ঘন্টাটি বাজিয়ে দেন। চলেন মূল ভিডিওতে জেনে নেওয়া যাক আজকে হাটের দেশি বিদেশি পাখির দরদাম। মূল ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকেন, সাথেই থাকেন, সঙ্গেই থাকেন। যদি ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে যায় অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দাম দর জেনে নেওয়া যাক। এক জোড়া 800 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম মুজাম্মেল ভাইয়ের কাছে সুদূর সখীপুর থেকে। মুজাম্মেল ভাই এসেছে কোর্টে হাটে। এগুলো কি পাখি ভাই? এই যে ছোট যেটা কি পাখি? জাবা। এগুলো জোড়া কত যাচ্ছেন দাম? 1500 টাকা। 2500 টাকা। মিতু বার্ড হাউসের পক্ষ থেকে স্বাগতম। তো মিতু বার্ড হাউসের নাম্বারটি দেওয়া থাকবো। তো যদি কোনো ভাইয়ের পাখি লাগে তো যোগাযোগ করবেন মুজাম্মেল ভাইয়ের সাথে। এই ছোটা এইগুলা কি জাতের পাখি? ডায়মন্ড ঘুঘু। এগুলোর জোড়া কত? এগুলোর জোড়া যাচ্ছেন 1600 টাকা। রানিং এগুলা বাজিকার পাখিগুলা এগুলো কত করে যাচ্ছেন জোড়া? 600 টাকা জোড়া। এগুলা কি বড়? এগুলো কত যাচ্ছেন? এগুলো 800 টাকা। তো খরগোশের দাম তেমন বেশি না, কমন। তো মুজাম্মেলের কাছে অসংখ্য খরগোশ রয়েছে আজকে হাটে। কিছু কবুতর আছে, পাখিও আছে। এগুলো যে বাজিকার পাখি। এগুলার জোড়া কত? তো আসলে বয়সের উপর নির্ভর করে দাম কম বেশি। এইগুলা যে পাখিগুলো আছে এখানে সবগুলাই রানিং পাখি। তো পাখি কেনার আগে অবশ্যই পাখির বয়স দেখে তারপর কিনবেন। বাজিকার এডাল পাখিগুলো চিনার বা বোঝার উপায়? অনেকভাবে বোঝা যায়। চোখের রিং আছে, কালার আছে। চোখের রিং আছে, কালার আছে। মানে নীল কালার যে পাখিটা থাকে নাকের উপর, এটা কি ছেলে না মেয়ে? এটা ছেলে। আর এই বাদামি কালার এটা, ওটা মেয়ে। আর যে পাখিগুলোর চোখের উপরে রিং বসে ওইগুলো কি এডাল না রানিং? এডাল। আর বাচ্চা পাখিগুলোর চোখে রিং থাকে না। মানে যে ভাইরা পাখি কিনবেন অবশ্যই দেখে কিনবেন। পাখি কেনার আগে দেখবেন, ঠকার কোনো সম্ভাবনা নাই। যে সমস্ত পাখিগুলো রানিং হয়ে গেছে বা এডাল, এই পাখিগুলোর চোখে রিং আছে। দেখেন যে সাদা পাখিটার চোখের কালার উপরে সাদা টাইপের রিং দেখা যাচ্ছে ভিডিওতেই। তো সরাসরি দেখলে আরও ভালোভাবে বুঝবেন বা বুঝতে পারবেন। এখানে সবগুলা পাখিরই চোখে রিং আছে, এগুলো সবই রানিং পাখি। এটা হচ্ছে সাদা ঘুঘু। এই ঘুঘু জোড়া কত চাইতেছেন দাম? এই ঘুঘু জোড়া বাচ্চা সহ দাম চাচ্ছে 1500 টাকা। শুধু সখীপুর থেকে মুজাম্মেল ভাই প্রতি সপ্তাহে কোর্টে হাট করে থাকেন। মিতু বার্ড হাউস, সখীপুর। তো নাম্বারটি দেওয়া থাকবে স্ক্রিনের উপর। একটা টিয়া পাখি। এই টিয়া পাখিটার দাম কত চাইতেছেন? 3000 টাকা পিস। এটা ছেলে পাখি না মেয়ে পাখি? এটা ছেলে হবে। তো যদি কোনো ভাইয়ের টিয়া পাখি লাগে তো মুজাম্মেল ভাইয়ের কাছে এক পিস ময়নাও রয়েছে, বড় ময়না। তো মুজাম্মেল ভাইয়ের সাথে কথা বলবেন। নাম্বারটি দেওয়া থাকবো মিতু বার্ড হাউসের। যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ। কোনো চিটিংয়ে পড়ার সম্ভাবনা নাই, অনলাইনে ডেলিভারি দিতে পারবো। এই ময়নাটা কি কথা বলে? এটা কত চাইতেছেন দাম? এটার দাম চাচ্ছে 13,000 টাকা। কথা বলা এক পিস ময়না। তো বাজরিকার পাখিগুলো তো দাম জানানো হলো। রানিং পাখিগুলো 800 টাকা জোড়া। আরও দেখেন খুব সুন্দর কালারের কিছু পাখি। তো এটা কি জাতের পাখি? এটা লাভবার্ড জাতের পাখি। এই পাখিগুলো কি রানিং হয়েছে? একদম রানিং। এগুলো কত করে যাচ্ছেন জোড়া? 6500 টাকা জোড়া।
তো এই পাখিগুলো যদি কোনো ভাই অনলাইনে ঢাকাতে নিতে চায় বা অন্যান্য কোনো জায়গায় নিতে চায় তো পাঠানো কি সম্ভব? হ্যাঁ, তো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। যদি কোনো ভাইয়ের এই পাখিগুলো পছন্দ হয়, নিতে ইচ্ছুক থাকেন, তো মৃত্যু বার্ড হাউসের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। তো সাথে থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। তো আসলে আল্লাহর সৃষ্টি দেখে অবাক বা আমরা মুগ্ধ, আমরা হয়তো বুঝতে পারি না আল্লাহর নিয়ামত আমাদের কীভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে আমাদের সৌন্দর্যকে, পৃথিবীটাকে সৌন্দর্য করার জন্যে। দেখেন এখানে রয়েছে বিভিন্ন কালারের কিছু পাখি। এটা কি জাতের পাখি? এটার নাম হচ্ছে ককাটেল। এটাকে কি কালার বলে? হ্যাঁ, লটিনো কালার। এটা হোয়াইট ফিল। এগুলোর জোড়া কত করে রানিং পেয়ারগুলো? 9,000 টাকা জোড়া রানিং। আর বাচ্চাগুলো যদি হয় সেক্ষেত্রে কীরকম দাম পড়ে? 6,000 টাকা জোড়া। তো মৃত্যু বার্ড হাউস যোগাযোগ করবেন, তো নিতে পারবেন ইনশাল্লাহ। দেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। হ্যাঁ, বাচ্চা খরগোশগুলো কত করে চাচ্ছেন দাম? 200 টাকা পার পিস, 400 টাকা জোড়া বাচ্চা খরগোশ। হাটটি বসে প্রতি বৃহস্পতিবার সকাল 7টা থেকে বিকাল 3টা পর্যন্ত। জমজমাট ক্রেতা বিক্রেতা উভয়ই থাকে। হাটটি টাঙ্গাইলের করুটিয়া, প্রতি বৃহস্পতিবার। বাচ্চা সহ পাখিটা কত যাইতেছেন দাম? এটা কত যাচ্ছেন দাম? হ্যাঁ, খাঁচা সহ 1300 টাকা। করুটিয়া বার্ড হাউস। এনার নাম্বারটাও ডিসপ্লের উপর দেওয়া থাকবো, ডিসক্রিপশন বক্সে, স্ক্রিনের উপরে। করুটিয়া বার্ড হাউস, বাচ্চা সহ খাঁচা সহ দাম চাচ্ছে মাত্র 1300 টাকা। এখানে রয়েছে একটা জোড়া, রয়েছে 2 পিস বাচ্চা, রয়েছে 2 পিস টিয়া। এই টিয়া দুটা কত যাচ্ছেন? টিয়া দুটার দাম যাচ্ছে 3500 টাকা।